কিছু কিছু মানুষ নাকি আছে, তাদের নাকি ধনিয়া পাতার গ্রান পছন্দ হয় না, ধনিয়া পাতা তরকারিতে দিয়ে তরকারি খাইতে মন চায় না। আর আমি ভাই কি জানি না, ধনিয়া পাতা ছাড়া তরকারি রান্না করলে আমার ওই তরকারি কোনো টেস্টই লাগে না। সারা বছর ধনিয়া পাতার যেই দাম থাকে তখনই তো ধনিয়া পাতা কিনা খাই। এখন ধনিয়া পাতার দাম কম, শীতকাল আইছে, এখন ইচ্ছা মতন ধনিয়া পাতা কিনা খাম, যা পারি তাই খাম, কোনো মিস নেই। শুধুমাত্র তরকারিতে ধনিয়া পাতা ছাড়া আর কোনো কথা হইব না, ধনিয়া পাতা ধনিয়া পাতা ধনিয়া পাতা।